রুটে চলবে সেটা। বন্ধুরা এখন আমরা একটু ক্লাস করছি। এটা যে হসপিটাল মোড়ে যেটা হইল লোকাল প্রান্তিকের রুটে চলবে সেটা। প্রান্তিক কোন রুটে চলতো? আমি তো এইটা বেড়ে রুটে। হ্যাঁ এটা বেড়ানো কাজ যাইতো। এটা বেড়ানো ও পিছনে পিছনে হইতো। হ্যাঁ তাই না, সব রুটেই তো চলবে। তাহলে লোকাল করছি। আমার লোকাল করছি সাকি বেশি বুঝে। লোকাল গাড়িটা বুড়াটা অ্যাক্সিডেন্ট করেছিল নি? বুড়াটা আরে ফিটনেস কত জায়গা ধাক্কা মারছিল নি? হ্যাঁ কি করি সেটা প্রান্তিক রুটে চলবে। রুট বিক্রি করেনি সে। হ্যাঁ রুট সে আছে নি। গাড়ি বিক্রি করছে, রুট বিক্রি করেনি। সে রুটেই চলবে, প্রান্তিক রুটেই চলবে। ফিটনেস কত জায়গা? ফিটনেস কত জায়গা? ফিটনেস কি ওই ফেসবুকে ছেড়ে দিচ্ছে। ফেসবুকে ছেড়ে দিয়েছে। আগের বছর কালী পুজো ড্যান্স করেছি পাড়াতে।